হিতাংশু, তুমি কি করছো? কি খেলা করছো? পুতুল খেলা করছো? তোমার কতগুলো টেডি গো? দুটো নয়, দেখি বড় টেডিটা কই? কোনটা বড় টেডি? ও বাবা রে, কত বড় বড় টেডি! আর মোটু কই, মোটু? বাহ, পাদলু? আর খরগোশটা কই? বাবা রে, বাবা, একটা হামি দাও তো দেখি। বাবা, ফ্লাইং কিস, হাততালি।